আমরা আজকে টাঙ্গন ব্রিজ নিয়ে কিছু কথা বলবো। এটা হচ্ছে সেই ঠাকুরগাঁও বিখ্যাত টাঙ্গন ব্যারেজ বলে এটাকে। এটা বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড থেকে এটা সেচ প্রকল্প। এটি 1989 সালে এখানে একটি পানির একটা ব্যারিকেড দেওয়া হয়, যেটাকে বলা হয় টাঙ্গন ব্যারেজ বলা হয়। এটা দিয়ে যে আশেপাশের এরিয়াগুলো থেকে যে পানি আসে, এটা ওই পরিমাণে এটা এখানে বেশি ওভার পানিটাকে বের করে দেওয়া হয়। এটি খুবই সুন্দর একটা জায়গা। এটা হচ্ছে ঠাকুরগাঁও শহর থেকে 10 কিলো এরিয়ার মধ্যেই এটা অবস্থিত। খুব সুন্দর। যে পরিবেশ, এখানে অনেকে এই যেখান দিয়ে পানি বের হয় ওই অপর সাইডে অনেকে মাছ ধরে। খুবই সুন্দর, যা না নিজে না দেখলে বোঝা হয় না যে কতটুকু সুন্দর। সকলে আসবেন, আইসা দেখে যাবেন। এটা খুব সুন্দর লাগে। এটা হচ্ছে প্রায় বর্ডারের কাছাকাছি। এখান থেকে ইন্ডিয়া সামান্য একটু দূরে হবে, 5-6 কিলো দূরে ইন্ডিয়ার কাছাকাছি। খুবই সুন্দর একটা জায়গা।